গাইস এখন আমি আর অন্তরা যাচ্ছি লরি ফিডিং এ। লাস্ট টাইম ও বার্ড ফিডিং এ যায় নাই, বাট এখন যাচ্ছে। চলো আজকে আমাকে গাইস সেগুলো করে দিতে যেগুলো আমি ভয় পাই। চলো। ফার্স্টে আমি। হ্যাঁ ফার্স্টে তুমি। যাও, না না please। ফার্স্টে তুমি। এই তো গাইস দেখবেন এখন অন্তরের কাছে সব পাখি চলে আসবে। ভিডিও ও গাইস দেখো অন্তরের কাছে সবগুলো পাখি চলে আসছে। ভয় পাচ্ছ গাইস? কত ভীতু, আরে ভয় পার কি আছে? ওরা ভালো বুঝছো, ওই জন্য মাথায় বসে না। গাইস দেখো পাখিগুলো কি সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। গাইস দেখো আমি কত সাহসী, পাখিকে কি সুন্দর করে খাও। ভাই নাও পাখি, খাও খাও খাও। আয় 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 আয়। গাইস এক একটা পাখি দেখেন কি সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মাই গড। আয় আয় আয়